আচ্ছা ভাই, এই যে 35,500 টাকা এসি দিচ্ছেন, এসির সাথে ডেলিভারি, ফিটিং, লোহার অ্যাঙ্গেল সবকিছু ফ্রি থাকবে এটার সাথে? সবকিছু ফ্রি। আচ্ছা 41,000 এ ইনভার্টার যদি কেউ নিতে চায় 41,000। ওরে ভাই, 79,000 টাকার এসি মাত্র 66,000 টাকায়? 63,000 ডেলিভারি, লোহার অ্যাঙ্গেল, ইনস্টলেশন সব সহ। R32 গ্যাস, এটার মধ্যে 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, 1 ইয়ার ফ্রি সার্ভিস, 1 ইয়ার পার্টস। এটার মধ্যে দুইটা মডেল আছে, এনার্জি কুল। এই যে কালো জায়গাটাতে ডিসপ্লেটা জ্বলবে, এটা লুকিংটা খুবই সুন্দর। দুটো নন ইনভার্টার আছে 58,500। 58,500, ওকে, খুবই চমৎকার প্রাইস ছিল এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে, বেস্ট প্রাইস এটা ভাই। তারপর চিটগং, সিলেট, আচ্ছা আচ্ছা, তারপরে গাজীপুর, বরিশাল, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায়, কুমিল্লা, বাংলাদেশের অনেক জায়গা থেকে যারা মানে ভাইয়ার দেশের ভিডিও দেখে বিদেশ থেকে অনেকে কল দেয় আমাদেরকে, এসি গিফট করতে চায় বাসায় বাবা মার জন্য, ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য, তারা আমাদেরকে ফোন দিয়ে দিলে আমরা এসি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাইয়া। আমার দর্শকদের জন্য মানে তীব্র গরম আসার আগেই এসি নেওয়ার জন্য চলে আসছে আপনাদের কাছে। এই জি মুহূর্তে এসিতে কোনো অফার চলছে আপনাদের সব জি থেকে? ভাই, আমাদের প্রতিটা এসিতে আপনি 10 থেকে 15,000 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। প্রত্যেকটা এসিতে 10 থেকে 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট? 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, সর্বনিম্ন কত টাকা এসি পাচ্ছি আজকে? সর্বনিম্ন 35,000 টাকা। 35,000 টাকা? 35,000 টাকা। আচ্ছা, আপনাদের অফারটা কতদিন থাকবে ভাইয়া এটা? এই অফারটা আমাদের 7 দিন পর্যন্ত চলবে। মানে ভিডিও পাবলিশ ডেট থেকে 7 দিন পর্যন্ত? 7 দিন পর্যন্ত চলবে। আচ্ছা, আমরা বিস্তারিত ভিডিওতে চলে যাব, তার আগে লোকেশন একটু বলে দিবেন। ভাই, আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর মহিলা কলেজের অপোজিটে। তারপরে যদি কারো চিনতে সমস্যা, আপনার আশেপাশে লোকেশনে এসে নাম্বারে ফোন দিলে ভাইয়া রিসিভ করে নিবে আর কি। জি জি। ভাইয়া, এখানে তো অনেকগুলো ব্র্যান্ডের এসি রাখা আছে, আজকে আমরা প্রথমে কোন ব্র্যান্ডটা দেখবো বলেন? আসলে ভাইয়া আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল মানের যে ব্র্যান্ড গুলো আছে, আমরা ওই ব্র্যান্ড গুলা নিয়ে কাজ করছি। সেটা হচ্ছে যে আপনার গ্রি, মিডিয়া, হায়ার, ডাইকিন, জেনারেল, আমাদের কাছে সবগুলা ব্র্যান্ডের এসি আছে এবং অথেন্টিক এসি পাবেন, আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে ওকে। ইনভার্টারের এসি গুলাতে পাচ্ছেন 10 বছর ওয়ারেন্টি, হুম। আর নন ইনভার্টারে পাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি। ওকে। ঠিক আছে, ইনভার্টারের যে এসি গুলো আছে, এসি গুলার মধ্যে আমাদের আছে, আমরা প্রথমে গ্রি নিয়ে কথা বলবো। জি। বাজারে সবচেয়ে বেশি মানে চলে যে এসিটা, সেটা হচ্ছে গ্রি। গ্রির যে প্রাইস আছে, প্রাইসের মধ্যে যেটা সবচেয়ে বেশি চলছে সেটা হচ্ছে acSayed, যেটা গ্লজি বডি। ঠিক আছে ভাই, একটু সামনের থেকে একটু দেখিয়ে দিলে বেটার হয়। জি জি, আচ্ছা, এটা এইটার আমরা দেড় টনের প্রাইস জানবো আগে নাকি? দেড় টনের প্রাইস, এটার দাম আছে 79,500 টাকা, 79,900। আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাকে করে দিচ্ছি 66,000 টাকায়। ওরে ভাই, 79,000 টাকার এসি মাত্র 66,000 টাকায়? 66,000 ডেলিভারি, লোহার অ্যাঙ্গেল, ইনস্টলেশন সব সহ। আচ্ছা আমরা একটা আচ্ছা। প্যাকেজ দিচ্ছি 7 দিনের জন্য। আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে, হুম। সায়েদ ভাইয়ের ভিডিও বলতে হবে, বললে আমরা এই ডিসকাউন্টটা ওদেরকে দিয়ে দিব। আচ্ছা, অনেক সব থেকে আপনারা ডেলিভারি ফিটিংটা ফ্রি পেয়ে যাচ্ছেন, বাট লোহার অ্যাঙ্গেলের জন্য 1500 টাকা পর্যন্ত চার্জ নেয়, কিন্তু এখানে সেটা যেটা না, আমরা একদম নিব কমপ্লিট না, এবং প্যাকেজ। আপনাকে ভালো একটা লোহার অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করব। খুবই চমৎকার। কেন আপনাদের এটা তো 1-2 বছরের জন্য না, 10 বছর যেন টিকে, এরকম একটা আমাদের ছেলেরাও কাজ করবে, যেন সেফটি ইস্যু থাকে। ওকে, ঠিক আছে। এবং নিচের মডেলটা আছে, এটাও সেম প্রাইস 66,000 টাকা। এটা হচ্ছে XPUV লেটেস্ট মডেল, ওয়েফাই ইনভার্টার, উপরটা তো কিন্তু ওয়েফাই আছে। জি। এই যে আপনাকে আবার দেখিয়ে দেই যে ওয়েফাইটা, আচ্ছা, এটা এই তো যে ওয়াইফাই আছে, Wi-Fi আছে, উপরেটা তো হ্যাঁ। ওয়াইফাই আছে। এবং গোল্ডেন ফিন ইউজ করা হয়েছে, 32 গ্যাস, যেটা ব্রাস্ট হবে না। যারাই নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অনলি 7 ডেজ এর মধ্যে। এটা কিন্তু গতবার ভাইয়া 79,000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। রাইট। তো এবারও কিন্তু চলে যাবে ভাইয়া, যারা এসি নিয়ে প্ল্যান করছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। জি। ঠিক আছে, এবার আমরা দেড় টনের নন ইনভার্টারে যাই। 10 টনের নন এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া? সেম প্রাইস ওইটা ভাই, 66,000। 66,000 টাকা, ওকে। ওটা হচ্ছে যে গ্লোজি বডি, এটা হচ্ছে হ্যাঁ, গ্লসি বলে, যেটা হচ্ছে পিছিল, তো এটাতে ময়লা আটকায় না। হুম। ঠিক আছে, আচ্ছা, এই ইনভার্টারের মধ্যে 1 টনের প্রাইস কত রাখছেন? 1 টনের প্রাইস রাখছে 49,500 টাকা। আর 2 টনের প্রাইস? 2 টনের প্রাইস রাখছে 76,500। 76,500। আমরা 1.5 টনটা ফোকাস দিচ্ছি এই কারণে, যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষ 1.5 টন এসিটাই নিয়ে থাকে। আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে? ঠিক আছে, এটার মধ্যে নন ইনভার্টারও আছে। কেউ যদি নন ইনভার্টার নিতে চায়, উপরটার মতো সেম বডি হবে নন ইনভার্টার। কেউ যদি নন ইনভার্টার নিতে চায়, আমাদের কাছে আছে 56,500 টাকা। আচ্ছা, এটার মধ্যে নতুন যে একটা মডেল আছে XCM, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো নিতে চাইলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে 56,500 টাকা করে দেবো, ফিটিং, ডেলিভারি, লোহার অ্যাঙ্গেল সহ। আচ্ছা, নন ইনভার্টার 1 টনের প্রাইস কত রাখছেন? 1 টনে 44,500 টাকা। 2 টন? 2 টন রাখতেছি 69,500। ওকে, সবগুলো তো কমপ্লিট প্যাকেজ প্রাইস? কমপ্লিট প্যাকেজ প্রাইস। ওকে, ঠিক আছে। এবং তারপরে কোন ব্র্যান্ডগুলো আছে? আমরা মিডিয়া নিয়ে কথা বলবো এখন। মিডিয়া আচ্ছা। আছে আমাদের কাছে, কেউ যদি মিডিয়া নিতে চায়, মিডিয়ার ইনভার্টার এসি, উপর মডেলটা হচ্ছে ইনভার্টার, আর এই নিচের মডেলটা হচ্ছে নন ইনভার্টার। আপনাকে একদম খুলে দেখাচ্ছে, খুব সুন্দর মডেল করেছে। আচ্ছা আচ্ছা। নন ইনভার্টার 45,500, 45,500, ফিটিং, ডেলিভারি, লোহার অ্যাঙ্গেল সহ। 5 বছর ওয়ারেন্টি আছে নন ইনভার্টারে, ইনভার্টারে কিন্তু 10 বছর। ওকে, খুবই চমৎকার প্রাইস ছিল। নন ইনভার্টার 1 টনের প্রাইস। 1 আর টনের প্রাইস 1 কত টনের রাখছেন? প্রাইসে আমরা চমক রেখেছি অনলি 35,000 টাকা। ও, কেউ যদি জি। 1 টন এসি নিতে চান, একদম লিমিটেড স্টক আছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে নিতে হবে।
আচ্ছা ভাই, এই যে প্রাইস 35,500 টাকা এসি দিচ্ছেন, এসির সাথে ডেলিভারি, ফিটিং, লোহার অ্যাঙ্গেল সবকিছু ফ্রি থাকবে এটার সাথেও? সবকিছু ফ্রি। আচ্ছা, তারপরে ভাইয়া দুইটার প্রাইস কত রাখছেন? আচ্ছা, দুই টোনের আইস রাখছি, ইনভার্টার রাখছি 66,500, আর নন ইনভার্টার রাখছি 56,500। 56,500। আচ্ছা, এখন আমরা এক টন ইনভার্টারে চলে যাই। ইনভার্টার এক কত টন রাখছেন ইনভার্টার? 41,000 টাকায় পাচ্ছেন অনলি আচ্ছা। 41,000 এ। ইনভার্টার যদি কেউ নিতে চায় 41,000, অনলি 41,000। ওকে, আর দেড় টন? দেড় টন 55,500। 55,500 টাকায় দেড় টন ইনভার্টার এসি, জি। খুবই চমৎকার প্রাইস। এবার তারপরে সবচেয়ে কোনটা বাজারে আছে? যেটা সবচেয়ে পপুলারিটি পেয়েছে হায়ার এসি, যেটা আমাদের কাছে আছে। হায়ারের আমাদের কাছে ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। ইনভার্টারের যে প্রাইস আছে, প্রাইসটা হচ্ছে যে ক্লিন কুল যেটা আছে, এটা ক্লিন কুল, এটা 4 ওয়ে সুইং। ঠিক আছে, আপনার এই যে 65% এনার্জি সেভিং বলছে, ওয়াইল্ড ভোল্টেজ এবং 3D এয়ার ফ্লো, মানে চারদিকে আপনার বাতাসটা নড়বে কিন্তু। জি। ঠিক আছে, 4 ওয়ে সুইং আছে। ঠিক আছে, আপনার 15 মিটার পর্যন্ত বাতাসটা চলে যাবে, চিল কুলিং। এটা আপনি পাচ্ছেন অনলি 58,500 টাকা। 58,500 টাকায় 500 টাকা। হায়ার দেড় টন ইনভার্টার এসি, জি, ডিসি ইনভার্টার। ডিসি ইনভার্টার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার প্রাইস এবং ছিল। R32 গ্যাস, এটার মধ্যে 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, 1 ইয়ার ফ্রি সার্ভিস, 1 ইয়ার পার্টস। এটার মধ্যে দুইটা মডেল আছে, এনার্জি কুল। এই যে কালো জায়গাটাতে ডিসপ্লেটা জ্বলবে, এটা লুকিংটা খুবই সুন্দর। আর এটা তো দেখালামই আপনাকে, এটা এখান থেকে জ্বলে উঠবে। ঠিক আচ্ছা আছে, আচ্ছা, হাইট ডিসপ্লে থাকবে। হ্যাঁ, হাই ডিসপ্লে দেখতে ভালো লাগবে। এখানে Okay. টার্বোকুল আছে, নন ইনভার্টার। নন ইনভার্টার কেউ যদি টার্বোকুল নিতে চায় আমাদের কাছ থেকে 47,000 টাকা পড়বে। 47,000 টাকা, 47,500 টাকা পড়বে। ওকে, 58,000 টাকায় দেড় টন ইনভার্টার এসি, 47,000 টাকায় দেড় টন নন 47,500 ইনভার্টার। নন ইনভার্টার এসি। ওকে, ঠিক আছে। এখন এক ফিটিং টনের নেবে। আর এক এক টনের প্রাইস টনের যেটা হচ্ছে 36,500, আমরা দিচ্ছি 36,500 হচ্ছে নন ইনভার্টার এক টন। আর ইনভার্টার ইনভার্টার দিচ্ছি 45,000 টাকা। 45,000 টাকা। দুই টনের প্রাইস কত রাখছেন ভাইয়া? দুই টন রাখছি 72,000 টাকা 72,000 টাকা ইনভার্টার। ইনভার্টার। আর নন non ইনভার্টার inverter? রাখছি, দুই টন নন ইনভার্টার রাখছি 58,500। 58,500। ওকে, খুবই চমৎকার প্রাইস ছিল। এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে বেস্ট প্রাইস এটা ভাই। জি জি, আপনি সবগুলা ভিডিও আছে, আপনারা এগুলা দেখতে পারেন, জি। দেখে অ্যানালাইসিস করে আমাদের এখানে ফোন দিতে পারেন। আমাদের হিউজ স্টক আছে। হুম, ভাইকে আমরা টুকটাক স্টকের ভিডিওটাও দেখিয়ে দিব। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। যদি ভাইয়া আমি লাস্টে আমি হিউজ স্টকটাও দেখিয়ে দিব। এবং আমাদের কাছে এক্সপার্ট টেকনিশিয়ান আছে। এসি লাগালেই হবে না, ভালো টেকনিশিয়ান দিয়ে আপনাকে এসিটা ইনস্টল করতে হবে। রাইট। লিক টিক রেখে গেলে কিন্তু পরবর্তীতে যত ভালো প্রোডাক্ট কিনেন প্রবলেম কিন্তু দেখা প্রবলেম দেবে। হবে, রাইট। সো একটা আছে আনফরচুনেট, আর একটা হচ্ছে যে ভালো কাজ পারে না, এটা হয়ে যায়। সো আপনাকে ভালো টেকনিশিয়ান দিয়ে কিন্তু ইনস্টল করাতে হবে। আচ্ছা ভাই, হায়ারের ইউভি কুলটা তো আছে নাকি দেড় টন? আমাদের কাছে ইউগুলটা আছে, এটা পড়বে 65,500 টাকা। 65,500 টাকা। জি, আচ্ছা আচ্ছা। লিমিটেড স্টক কিন্তু ভাই, একদমই নাই বলতে গেলে। কোম্পানি এখন আর দিতে পারছে না। কেউ যদি ওয়ারেন্টি Yugul গ্যারান্টি নিতে কত? চায়, জি। ইনভার্টারে পাচ্ছেন, প্রত্যেকটা এসি ইনভার্টারে পাচ্ছেন 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সব কোম্পানির? সব কোম্পানিতে, শুধু আচ্ছা। এক্সেপ্ট ডাইকিন ছাড়া। ডাইকিনে 5 বছর, আর নন ইনভার্টারে পাচ্ছেন 5 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 ইয়ার ফ্রি সার্ভিস, 1 ইয়ার পার্টস। প্রত্যেকটারই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিস নিতে পারবেন, সার্ভিস নিয়ে কোনো প্রবলেম হবে না। ভাই, আজকে তো তাহলে আমরা অনেকগুলো এসি নিয়ে কথা বললাম। আপনার যে প্রাইসটা ছিল মানে খুবই লোভনীয় প্রাইস ছিল। অনেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটা দেখবে, তারা কিভাবে পারচেজ করবে শপে না এসে? ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবে, শুধু তাকে কুরিয়ার চার্জটা দিয়ে দিতে হবে। আমরা আচ্ছা, পাঠিয়ে আচ্ছা। দিব কুরিয়ারে। এবং আমরা যদি ফিটিং না করতে পারি, কুরিয়ার চার্জটা আমরা দিয়ে দিব, ফিটিং চার্জটা ওনারা করে নিবে ওখান আচ্ছা থেকে। আচ্ছা, খুবই আমি চমৎকার। আপনাকে দেখিয়ে দিই বাংলাদেশের এই যে ময়মনসিংহ, বাগেরহাট, তারপর মৌলভীবাজার, তারপর চিটাগং, সিলেট, আচ্ছা আচ্ছা। তারপরে গাজীপুর, বরিশাল। ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায়, কুমিল্লা, বাংলাদেশের অনেক জায়গা থেকে যারা মানে ভাইয়ার দেশের ভিডিও দেখে বিদেশ থেকে অনেকে কল দেয় আমাদেরকে, এসি জি। গিফট করতে চায় বাসায় বাবা মার জন্য, ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য। তারা আমাদেরকে ফোন দিয়ে দিলে আমরা এসি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এবং যদি সম্ভব হয় আমাদের টেকনিশিয়ান দ্বারা আমরা ওইটাও ফিটিং করে দেওয়ার চেষ্টা করব। ওকে, আপনি দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাইলে পারচেজ করতে পারবেন। শুধুমাত্র নাম্বারে ফোন দিলেই এসে আপনার বাসায় চলে যাবে। জি জি জি। ওকে ভাইয়া, আজকে যে প্রাইসটা দিয়েছেন, প্রাইসটা আসলেই খুব চমৎকার প্রাইস ছিল। প্রাইসটা আসলে কতদিন পর্যন্ত রাখতে পারবেন? এটা ভাই আপনার ভিডিও পাবলিশ হওয়ার 7 দিন পর্যন্ত রাখতে পারবো। ভিডিও পাবলিশ ডেট থেকে 7 দিন পর্যন্ত? 7 দিন পর্যন্ত রাখতে পারবো। ওকে, ঠিক আছে। যারা শপে এসে পারচেজ করবে, লোকেশনটা লাস্ট বলে দিবেন। যারা শপে পারচেজ করবে তারা মোহাম্মদপুর নুরজাহান রোড, মোহাম্মদপুর মহিলা কলেজের অপোজিটে। ওকে, ওখানে ঠিক এসে আছে। আমাকে ফোন দিলে হবে, আমি যে রিসিভ করে নিয়ে আসবো। ঠিক আছে। প্রিয় দর্শক, আমি আসলে আপনাদেরকে গরমে একটু স্বস্তি দেওয়ার জন্য মার্কেটের সব দোকানে ভিডিও করছি না। যে দোকানগুলোতে আপনারা আসলে ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন, ভালো টেকনিশিয়ান দ্বারা ফিটিং পেয়ে যাবেন, যেখানে প্রাইসটা সাশ্রয়ী পেয়ে যাবেন, ওইসব দোকানগুলো বেছে বেছে তারপর ভিডিও করছি, শুধুমাত্র আপনাদেরকে একটু কি বলে স্বাচ্ছন্দ্যভাবে এসি গুলো পারচেস করানোর জন্য। আপনারা এই সব মানে এই ভিডিও থেকে যারা এসি গুলো পারচেস করবেন, একদম নির্দ্বিধায়
নির্ভয়ে পারচেস করতে পারবেন। 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ এসি গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। আজকের মধ্যে এ পর্যন্ত, যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।